আজকে ডে 2 ইন গোয়া। আর আমরা যাচ্ছি গোয়ার সবথেকে বড় কাসিনো শিপ, যেটার নাম ডেলটিন রয়্যাল। তো এটা হচ্ছে ওদের ফার্স্ট এন্ট্রান্সের অফিস, মানে এটা পোর্টে ওদের অফিস। এখানে কাউন্টারে তোমাকে টিকিটসগুলো চেক করাতে হবে যদি তুমি অনলাইনে বুক করে থাকো, বা এদের এখান থেকে ডাইরেক্টলি পারচেস করতে পারো। বাট এত ডিমান্ড থাকে, আমি বলবো অনলাইনে আগে থেকে বুক করে নাও। সমস্ত ডিটেলস এন্ডে থাকবে ভিডিওর। আর তারপরে হয় এইরকম স্ট্রিনজেন্ট সিকিউরিটি চেক, পুরো এয়ারপোর্টের মতো সিকিউরিটি চেক হয়। আর তারপরে দুজনেরই সিকিউরিটি চেক হয়ে যাওয়ার পর আমরা এই ওয়েটিং রুমটায় ওয়েট করছিলাম, কারণ এখান থেকে আমরা বোট করব, একটা ছোট স্পিড বোট, ওদেরই ওখানকারই ডেলটিন রয়্যালের নিজস্ব স্পিড বোট, যেটা আমাদেরকে নিয়ে যাবে অ্যাকচুয়াল কাসিনো ক্রুজের দিকে। তো পুরো জার্নিটার জন্য আজকে খুবই এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম কাসিনো ভিজিট করছি। আর এটা ছিল আমাদের 3rd ম্যারেজ অ্যানিভার্সারির দিন। সো পুরো প্ল্যানটাই অর্ঘ্য করেছিল, বলেছিল পুরো ইভিনিংটা আমরা কাসিনোতেই স্পেন্ড করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, কি হচ্ছে না হচ্ছে সমস্ত ডিটেলস আমি শেয়ার করব। আর এই কাসিনোর সমস্ত প্যাকেজ আমি ভিডিওর এন্ডে স্ক্রিনশট দিয়ে দেবো। রেডি ফর কাসিনো। এসে গেছে ডেলটিন রয়্যাল। কত বড় শিপটা, কি সুন্দর লাগছে দেখতে। ক্যামেরাতে কতটা জাস্টিফাই করতে পারছে জানি না, বাট চোখের সামনে দেখলে মানে চোখ সরাতে পারবে না, এত সুন্দর লাগছে রাত্রিবেলা। চলো এবার শিপটা একদম ঘুরে গিয়ে আমাদের বোর্ডিং পয়েন্টের কাছে দাঁড়াবে, যেখানে আমরা শিপের ভিতরে এন্ট্রি করব। বোর্ডিং পয়েন্ট না, সরি, এন্ট্রি পয়েন্টের দিকে গিয়ে দাঁড়াবে। ভেরি এক্সাইটেড যাওয়ার জন্য। চলো তোমরাও আমাদের সাথে চলো, আর পুরো জার্নিটা এনজয় করো। কোথাও যেও না কিন্তু, ভিডিওটা দেখতে থাকো। Evening wear which should be smart casual, আর মেনদের জন্য it should be either formal or smart casual। কোনো রকম শর্টস, স্লিভলেস টি শার্ট বা ফ্লিপ ফ্লপস, চপ্পল এগুলো কিন্তু মেন্সদের জন্য অ্যালাউড না। প্রথমেই চলে এসেছি রুফটপে। রুফটপটায় কী অ্যাম্বিয়েন্স তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখান থেকে ভিউটা জাস্ট দেখো, কি সুন্দর লাগছে ভিউটা, দেখছো? এই যে বিভিন্ন ডিস্টেন্সে দেখছো আলো জ্বলছে, এইগুলো কিন্তু এক একটা ছোটো ছোটো কাসিনো শেপ। এইগুলোতেও তোমরা যেতে পারো, বিভিন্ন অপশান থাকে যাওয়ার, বাট এটা হচ্ছে ওদের মধ্যে সবচেয়ে বড়। রুফটপে পারফরমেন্স এনজয় করতে করতে তোমরা বিভিন্ন লাইভ কাউন্টার থেকে স্ন্যাক্স আইটেম খেতে পারো। এগুলোর জন্য আলাদা কোনো চার্জ লাগবে না। যে প্যাকেজটা আমরা নিয়েছি তার মধ্যেই এগুলো সব ইনক্লুডেড। যেমন ধরো চিকেন শর্মা রয়েছে লাইভ কাউন্টারে, বিভিন্ন পাওভাজি রয়েছে, ডেজার্ট আইটেম রয়েছে, তারপরে পাপড়ি চাট রয়েছে, আরও ড্রিঙ্কসে মকটেল ককটেল 2 রকমই ছিল। তবে এই কাউন্টারটা কিন্তু রাত 10টা অবধি ওপেন। তারপরে তোমার যে অ্যাকচুয়াল ডিনারের বুফে সেটা কিন্তু অন্য ফ্লোরে। চলো সেখানে যাওয়া যায়। এত ভালো ভালো পারফরমেন্স দেখতে দেখতে রাত হয়ে গেছে, আর এরপরে তো ডিনারও বন্ধ হয়ে যাবে। বাট ডিনারের পরে কিন্তু একটা বেস্ট এবং লাস্ট পারফরমেন্স বাকি আছে, তাই কোথাও যেও না। ডিনারের বুফেতে প্রচুর অপশান ছিল, বোথ ভেজ আর নন ভেজে, খেয়ে শেষ করতে পারবে না। বাই দ্য ওয়ে, তোমরা যদি ভাবো যে কাসিনো ক্রুজে এসছি বাট কাসিনো ফ্লোরটা কেন দেখাচ্ছি না, তাহলে তোমাদেরকে বলে রাখি যে ওখানে কাসিনো ফ্লোরে কিন্তু মোবাইল নিয়ে কোনো রকম শ্যুট করা একদমই অ্যালাউড না। মানে ওরা এত স্ট্রিক্ট, যদি মোবাইল দেখে শ্যুট করছি তাহলে কনফিসকেট করে নেবে।
অনলাইনে ডেলটিন রয়্যালের এই প্যাকেজটা কিভাবে বুক করবে সেটাই এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। গুগলে গিয়ে ডেলটিন রয়্যাল সার্চ করলেই দেখবে এই ওয়েবসাইটটা চলে আসবে www.deltin.com। এই ওয়েবসাইটে প্যাকেজের অপশানটায় ক্লিক করবে, তখন দেখবে 3 ডিফারেন্ট টাইপস অফ প্যাকেজ দেখাচ্ছে। একটা ক্লাসিক যেটার প্রাইস 2700 পার পারসন, একটা প্রিমিয়াম যেটার প্রাইস 3600 পার পারসন, আর একটা এলিট যেটার প্রাইস অ্যারাউন্ড 4600। তো প্রত্যেকটাতেই কিন্তু ফুড অ্যান্ড এভরিথিং ইনক্লুডেড, খালি লিকার কনজামশনের ব্র্যান্ডের উপর ডিফার করছে প্যাকেজটা, আর কিছুই নাই, বাকি সব কিছু ইনক্লুডেড থাকে। তো তুমি এখান থেকে বুক করে নিলে ডাইরেক্ট গিয়ে কাউন্টারে টিকিটটা দেখালেই হয়ে যাবে, আর কোনো রকম প্রবলেম তোমাদের হবে না। আর আশা করছি যে ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লাগে তাহলে ডেফিনেটলি আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটা ব্লগে।